হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল জে আর মিনিং। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে ওয়াগড টেইল বার্ড। এর বাংলা অর্থগুলি হচ্ছে খঞ্জন পাখি, খজনা, দোয়েল। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে দ্য ওয়াগটেল ফ্লিটেড অ্যারাউন্ড দ্য গার্ডেন ওয়েগিং ইটস টেল চেয়ারফুলি। এর বাংলা অর্থটি হচ্ছে বাগানের চারপাশে ওয়াগটেল উড়েছে, প্রফুল্লভাবে লেজ নাড়াচ্ছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে আই স্পটেড এ ওয়াগটেল perched on the fence, its tail in constant motion। এর বাংলা অর্থটি হচ্ছে আমি বেড়ার উপর একটি ওয়াগটেল দেখতে পেলাম, তার লেজ অবিরাম গতিতে। ধন্যবাদ।